বিধি চট্টোপাধ্যায়ের প্রাণাধি কেশু। আমি এখন একাকী মাঝরাত। মাধুরীলতা পাশে ঘুমিয়ে আছে। তুমি এখন শিলাইদহের বোটে নিবিড় চিঠি ইন্দিরার কাছে। তোমার বোটে জ্যোৎস্না ফটফটে আমার কথা ভুলে যাবার মতো উপযুক্ত স্নিগ্ধ পটভূমি, জ্যোৎস্না রাত, আকাশ যথাযথ। এখন তুমি প্রেমিক কবি চিঠি, এখন তুমি হারানো বৌঠান। বিবির কথায় আত্মহারা হও, ওকে পাঠাও নতুন লেখা গান। আমি তোমার আটপৌড়ে বউ, তোমাকে আমি সত্যিই ভালোবাসি। আমার শরীর যখন তুমি নাও, যখন তোমার শোভন মধুর বাঁশি। বুঝতে পারি অন্য কাউকে ভাবছ, আমার বুকে কোমল রং সুখ, অথচ তুমি আমাকে দেখছ না। দিগন্তে কার গভীর স্মিত মুখ। এসব কথা তোমাকে বলবো না, আমার বলার ভাষাও ভালো না। রাগ রাগিনী সুর চিনতে আজও আমার দারুণ ভুলভ্রান্তি হয়। আমি একটা বোকা গ্রাম্য মেয়ে, তোমার লেখা বুঝতেই ভয় সারা। আমার তোমার কি বা প্রয়োজন রান্নাঘর আর শয্যাকক্ষ ছাড়া? প্রথম প্রথম তোমার ছন্দ ভুল শুধরে দিতে নতুন বৌঠান। এখন যেমন বিবি তোমার লেখা অসামান্য সুরে বসিয়ে গান। আমি নীরব একাকী মাঝরাতে, আমার কোনো নিজস্ব সুর নেই যে সুর দিয়ে তোমার ঘুম ভাঙে। তোমার সে ঘুম আমায় ছুঁতে নেই। যেদিন তুমি পদ্মা থেকে ফেরো, বিবির মতো আঁট করে চুল বাঁধি, তবুও তুমি আবার চিঠি লেখো। শুনছ, আমি লুকিয়ে একা কাঁদি। যেদিন তোমার অমন মুখে মেঘ, আমি সেদিন চোখে কাজল পরি। আত্মঘাতী বৌঠানের মতো পিঠের ওপর চুলটা মেলে ধরি। তবুও তুমি মেঘ হয়েই থাকো। আর কিভাবে কত নকল করি, যারা তোমায় মেঘ বানিয়ে দেয় তাদের মতো অধরা অপসরি। আমি তো নই, এইটা আমার দোষ। আমার দুঃখে আভিজাত্য নেই, আমার অশ্রু লেখনী কোনো দিন, আমার ক্রোধেও রুচির ছাপ নেই। আমার কথা ফুরিয়ে এলো যখন, এসব কথা ফুরিয়ে যাওয়াই ভালো। তুমি এখন শিলাইদহে একা, ফুটছে প্রথম রূপের মতো আলো।